পরিশিষ্ট খণ্ড দ্বিতীয় তরঙ্গ বন্দনা। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণদাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরীদাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলা অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলক চন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। স্বামী মহানন্দ পাগলের লীলা। বড় পাগল বলিয়া খ্যাতি শ্রীগোলক, যে কালে ভূলোক ছাড়ি গেলেন গোলক। গোলকের অঙ্গ হতে ওঠে এক জ্যোতি, জ্যোতির সহিতে এক উঠিল শকতি। ধাইয়া উঠিল জ্যোতি গগন মণ্ডলে, নামিতে লাগিল জ্যোতি দেখিল সকলে। জয়পুর তারকের বাড়ি দেহত্যাগ, এ সময় তারকের কোলে মহাভাগ। সবে দেখে সেই জ্যোতি নিম্নগামী হয়, দেখিতে দেখিতে জ্যোতি হয়ে গেল লয়। তারক দেখিল জ্যোতি পূর্ব মুখ হলো, নারিকেল বাড়ি গিয়া পতিত হইল। মহানন্দ শ্রী অঙ্গেতে মিশিল সে জ্যোতি, ছোট পাগল বলিয়া হলো তার খ্যাতি। যেই দিন মহানন্দ করিল শ্রবণ, করিল গোলক চাঁদ লীলা সম্বরণ। শ্রবণেতে মহানন্দ নিরানন্দ চিত্তে, ঠিক না করিতে পারে কি কার্য উচিত। হইল উন্মানা যেন পাগলের ন্যায়, হইয়া বিস্মৃতি ভাব ইতিউতি ধায়। ঘূর্ণ বায়ু মত সদা করেন ভ্রমণ, যেখানে যেখানে পাগলের আগমন। ভ্রমী সব ঘরে ঘরে করেন তালাশ, খুঁজিয়া না পায়ে ক্রমে বাড়ে হাহুতাশ। অবশেষে করিলেন পুকুরা গমন, মধুমতি নদী কূলে ঠেকিল তখন। পাগলের বিরহেতে দহিতে সে কায়, নদী জল দেখে হলো প্রফুল্ল হৃদয়। জ্বালা জুড়াইতে জলে ঝাঁপ দিয়া পড়ে, নহিলে ঝাঁপ পেয়ে তাপ জল গেল সরে। নদী মধ্যে যত দূর হয় অগ্রসর, জল শুকনো হয়ে যায় তপ্ত কলেবর। দেহ হতে দুই পার্শ্বে আরে পরিসর, দুই হাত দেড় হাত দেড় হাত জল দূরতর। আছাড়িয়া করে সদা হস্ত আস্ফালন, জলস্তম্ভ মত ঊর্ধ্বে ধূম্র উদ্গীরণ।
হেন কালে মূর্তিমন্ত হইয়া গোসাই গোলক পাগল এসে দাঁড়ালো সেঠাই। বলে বাপ ছাড়ো তাপ আমি যাই নাই, জ্যোতি হয়ে তোর দেহে নিয়াছি রে ঠাই। এই আমি তোর দেহে করিনু প্রবেশ, তুই রাজা হরিচাঁদ ভক্ত রাজ্য দেশ। চিরদিন তরে মম এই মনসাদ, কুটিনাটি কাটি দেশ করিবি আবার। পাগল নির্বাপিত হলো পুনরায় নারিকেল বাড়ি চলে গেল। ভ্রমিত পাগল চাঁদ যেই যেই বাড়ি, মহানন্দ ভ্রমে তথা লাহিড়ি লাহিড়ি। শালনগরের মধ্যে পালপাড়া গ্রাম, তথায় বসতি তারা চাঁদ পাল নাম। ওরা কাদি মত সম্প্রদায় যত ছিল, সবাকার নিমন্ত্রণ তথায় হইল। তারা চাঁদ ছোট পাগলের কাছে গিয়ে দিন ধার্য করে এলো আনন্দিত হয়ে। শুক্লপক্ষ ত্রয়োদশী বৈশাখ মাসেতে দিন নির্ধারিত হলো সাধু ভোজনেতে। মতুয়ার ভিড় হলো পাগল সঙ্গেতে, 300 মতুয়া মিশিল এক সাথে। সবে হরি হরি বলি বাহির হইল, তারাইলে বাজারে সকলে উপজিল। 5 বার খেয়া পার মতুয়া সকল, নদী মধ্যে এপার ও পার হরি বল। সেদিন বাজার পরে মেলা মিলেছিল, গান সাঙ্গ হয়ে মেলা ভাঙিয়া চলিল। একে তো মেলার মাঠে ছিল গন্ডগোল, তার সঙ্গে মিশে গেল সুধা হরি বল। দোকানে পশারি যত দোকানে দোকানে, সবে বলে হরি হরি ওই নাম শুনে। বাজারে বসতি বড় বড় মহাজন, ঘরে ঘরে সবে করে নাম সংকীর্তন। মেলায় এসেছে লোক ফিরে বাড়ি যায়, ঘাটে পথে তারা সব হরি নাম লয়। পার হয় যত মত খেয়া ঘাটের ওই, অন্য নাম নাহি মুখে হরি নাম বই। মেলার অধ্যক্ষ যত তারা বলে কি, ভেঙেছিল মেলা কি পুনর্চ হলো নাকি। কেহ কেহ ঘুরিতেছে নাগর দোলায়, ঘূর্ণমান হয়ে ভব নদীর গোলায়। আহারা চাহিয়া দেখে ঘাটের দিকেতে, মতুয়ারা হরি বলে প্রেমানন্দ চিতে। তারা সবে হরি বলে নাগর দোলায়, অধে হরি ঊর্ধ্বে হরি তরঙ্গ গোলায়। ঝাঁকিলে দোলা আলা লোক সব নামাইল পরে, ভূমিতে নামিয়া লোক হাতে দিয়া তালি। নদীর কিনারে যায় হরি হরি বলি। বেশ্যারা ছিলেন জলে স্নান করিবারে, কেহ বা বাজারে কেহ কিনারে বা ঘরে। ওপারে এপারে হরির ধ্বনি করে সব, খেয়া নাই নদী মধ্যে উঠিয়াছে রব। তাহা শুনি বেশ্যাগণ বলে ধন্য ধন্য, হরি হরি বলে তারা হয়ে জ্ঞান শূন্য। অশ্রুপূর্ণ শিবনেত্র হরি নাম লয়, মধ্যে উলুধ্বনি করে জয়ে জয় জয়ে। এই মতে পার হলো মতুয়ার গাছিয়া গাইয়া সবে করিল গমন। মেলার বাজারে হলো কি মাশ্চর্য লীলা,
রচিল তারক চন্দ্র পাগলের খেলা। শাহবাজপুর রাখাল সঙ্গে পাগলের খেলা। শাহবাজপুর গ্রামে হলো নিমন্ত্রণ, দল বল সহ করে পাগল গমন। তপস্বী পালের বাড়ি হবে মহোৎসব, পুলকে চলিল মতুয়ার গণ সব। মধ্যাহ্ন সময় যাত্রা করিল সকলে, হরি হরি বলি সবে প্রেমানন্দে চলে। 7 ভাগ হয়ে চলে মতুয়ারা সব, জটকের বিল মধ্যে ওঠে কলরব। বিলের কিনারা দিয়া মতুয়ারা যায়, ডাঙায় নৌকায়। যেখানে যে লোক সব হরি গুণ গায়, কেহ বলে বাবা হরি চাঁদ জয় জয়, কেহ বলে জয় জয় গরু চাঁদ জয়, কেহ বলে গোলক চাঁদের জয় জয়, কেহ বলে জয় জয় মহানন্দ জয়, কেহ বলে ওরা কান্দির ভক্তগণ জয়। কেহ কেহ বলে জয় জয় হরিপাল, কেহ বলে জয় জয় পালের ময়াল। কেহ বলে পাল ধন্য করল হরিপাল, কেশবপুরে নিবাসী শ্রী গোলক পাল। তার জ্যেষ্ঠ পুত্র নাম হরিশ্চন্দ্র পাল, কেহ বলে হরিপাল পালের ভূপাল। মধ্যম দুর্গা চরণ অপরে প্রহ্লাদ, কনিষ্ঠ শ্রী গৌরপাল নামেতে উন্মাদ। 4 পুত্র সহ মা তোয়ারা হরি বোলা, কেহ কেহ হরিপাল বলে হরি বোলা। হরি বোলা হয়ে হরি মাতা ইলো পাল, সবে বলে হরিপাল পালের ভূপাল। এইভাবে সবাই দিতেছে হরিধ্বনি, জটকের বিলে তার হলো প্রতিধ্বনি। হরিধ্বনি শোনা যায় গগন মণ্ডলে, জ্ঞান হয় দেবগণে হরি হরি বলে। সকলে থামিল শুনি হরি হরিধ্বনি, তবু শূন্যে শোনা যায় হরি হরি ধ্বনি। মতুয়া সকলে লম্ফ দিয়ে যেতে চায় দেবতার দলে। অক্ষয় ঠাকুর আর হরিশ্চন্দ্র পাল, পূর্ণচন্দ্র অধিকারী মতুয়া মিশাল। গুরুগিরি করিতেন শিষ্য ছিল তার, শিষ্য সহ মাতিলেন আনন্দ অপার। রসনা তারক সঙ্গে এই 4 জন, কতক মতুয়া আছে সঙ্গেতে মিলন। এক দলে লোক অন্য 50, সবে মিলে হরি বলে মনেতে উল্লাস। জটকের বিল মধ্যে গরু পালে পাল, 10-20 গরু রাখে এক একে রাখাল। কেহ কেহ বিলকুলেরা খেলা করিতেছে, হরি বল শুনে তারায় আনন্দ হৃদয়। কেহ কেহ হরি বলে দৌড়াইয়া যায়, দৌড়াইয়া দৌড়াইয়া মাঝে মাঝে মারে লম্ফ। আনন্দে বসুধা নাচে যেন ভূমিকম্প। তার মধ্যে তারক রসনা বলে বল, এই ঠাই দাঁড়া দেখি মতুয়া সকল। আর 6 দল রহিয়াছে 6 ঠাই, এক দল মাঝখানে দাঁড়ায় সবাই। তারক কহিছে তোরা ছিলি বৃন্দাবনে, গোচারণ করিতি সে গোপালের সনে। অন্য অন্য ঠাই যদি যেত ধেনু সব,
এক ঠাই হতো শুনি শ্যাম বংশীরব। কানু গিয়া গোচারণে বাজে তো ধেনু সব, এক ঠাই হতো শুনি শ্যাম বংশীরব। কানু গিয়া গোচারণে বাজাই তো বেনু, তোরা দ্বিতীয় বাঁধনি নাচিত সে ধেনু। সেই কানু যশোদানন্দন দয়াময়, এখনো হইল যশোমন্তের তো নয়। সেই যশোমন্ত সুত প্রভু হরিচাঁদ, তোদের হৃদয়ে আছে তারে ধরা ফাঁদ। তোরা সেই চাঁদ সঙ্গে অনুসঙ্গী ছিলি, প্রভু আগমনে তোরা সঙ্গে সঙ্গে এলি। একবার ব্রজ ভাবে দে রে আবাধনি, ব্রজগুলি বল সেই রাখালিয়া বাণী। গণ তাহা দেখি ব্রজ ভাবে দ্রবীভূত মন। এই সেই বৃন্দাবন সেই গোবর্ধন, খেলা করে এই সেই রাখালের গান। উন্মত্ত রাখাল দিকে বলেছে তারো, তোরা তো ব্রজেতে ছিলি ব্রজের বালক। ব্রজ ভাবে একবার বল হারে রে রে, অদ্য তোরা সবে মিলে নাচ একত্তরে। তাহা শুনি রাখালেরা হলো একত্তর, রাখালেরা নৃত্য করে মতুয়া ভিতর। চৌদিকে মতুয়া গণ গোলাকার হয়ে, নাচে গায়ে লম্ফ দেয় হরিধ্বনি দিয়ে। রাখালেরা প্রেমে মেতে বলে হরি বল, জলে হরি স্থলে হরি, শূন্যে হরি বল। মত্ত হয়ে প্রেমাবেশে কীর্তন ভিতরে, তারকটা নিয়া নিল অক্ষয়ে ঠাকুরে। পূর্ণচন্দ্র হরিপাল ধরাধরি করে, বাঁকা হয়ে দাঁড়াইল আবাধনি করে। শুনে আবাধনি করে যতে রাখাল, তাহা শুনি নাচে সব গোধনের পাল। এ পালের গরু যায় ও পাল ভিতরে, নাচিতে লাগিল বাধা গরু দড়ি ছিড়ে। উচ্ছ পুচ্ছ নাচে গরু, গলা করে লম্বা, ঊর্ধ্ব কর্ণ মুন্ডু নেত্র করে হাম্বা হাম্বা। কত দূরে দৌড়ে গিয়া দাঁড়াইয়া কম্প, তার মধ্যে কোনটা দৌড়িয়া মারে লম্ফ। তাহা দেখি সবে মিলে কাঁদিয়া কাঁদিয়া কাঁদিয়া, নাচিছে মানুষ গরু একত্র হইয়া। পিছে পিছে মহানন্দ পাগলের দল, দ্রুত বেগে উতরিল বলি হরি বল। নাচিছে মানুষ গরু তার মধ্যে দিয়া, হাতে হাতে ধরা ধরি চলেছে ধাইয়া। চলেছে দক্ষিণ দিকে জ্ঞান নাহিয়ার, লম্ফ দিয়া জটকের খাল হলো পার। তাহা দেখি লম্ফ দিয়া পড়ে লোক সব, রাখালেরা লম্ফ দিল মনেতে উৎসব। জলে পড়ি কেহ কেহ ঝাপাঝাপি করে, সাঁতারিয়া সাঁতারিয়া কেহ যায় পারে। অনুমান দুই রশি আড়ে গেল পার, জলেতে নাবিয়া সবে হরি বল দিয়ে। ঝাপাইয়া সাঁতারিয়া গেল পার হয়ে। গভীর খালের মধ্যে চারি হাত বাড়ি, হরি বলে লম্ফে ঝম্পে সবে দিল বাড়ি। গোচরের যতেক গরু খাল কিনারায়, দৌড়িয়া আসিয়া খাল পার হতে চায়। পাগল পার হতে কহেছে ডাকিয়া, তোরা প্রেমানন্দ কর ও পার থাকিয়া। থাক থাক বলে ঘুরে ঘুরাইল জ্যৈষ্ঠী, থামিল গরুর পাল তাহা করি দৃষ্টি।
ও পারে নাচিছে গরু এ পারে মানুষ, পশু কি মানব সব হারিয়াছে হুঁশ, কি মানব সব হারিয়াছে হুঁশ। কোলা কোলি ঢলা ঢলি কাঁদা কাঁদি করি, মতুয়ারা মাতোয়ারা বলি হরি হরি। চারি পাঁচ জনে ধরে বাহু পসারিয়া, তদ্রুব রাখাল গণে ধরিয়া ধরিয়া। রাখাল গণের সব দিলেন বিদায়, উত্তর পারেতে গেল গোপাল যথায়ে। গোপাল শান্তায়ে নিল যতে কো গোপাল, গোপাল বাছিয়া নিল যার যে গোপাল। এদিকে মতুয়াহাগণ হরিধ্বনি দিয়া, শাহবাজপুরে সবে উতরিল গিয়া। কত কাংশ জয়পুর কত কুন্দসী, হরি নাম করে সবে প্রেম নীরে ভাসি। শাহবাজপুর মহানন্দ রহে আর অক্ষয় ঠাকুর, পূর্ণচন্দ্র অধিকারী হরিশ্চন্দ্র পাল। তপস্বী পালের বাড়ি কীর্তন রসাল, অর্ধনিশি পর্যন্ত হইল সংকীর্তন। ঘাটে পথে মাতিল পুরুষ নারীগণ, রামাগণে যায় সবে আনিবারে জল। উলুধ্বনি দেয় আর বলে হরি বল। স্ত্রী পুরুষ যেই জনে যেই কার্যে যায়, চক্ষে জল ঝরে আর হরি নাম লয়। কীর্তন হইল সাঙ্গ বিশ্রামে সবাই, দুই তিন পালেঙ্গায় কেহ বা পীড়ায়। প্রাঙ্গণে তপস্বী পাল আর হরিপাল, জয় হরি নাম করিতে করিতে দুইজন করেন নৃত্য প্রাঙ্গণ মাঝেতে। হরিপাল ধরি তার বাগ নামাইল, মতুয়ারা সবে মিলি ভোজন করিল। নাম গানে মত্ত হয়ে নিশি পোহাইল, প্রাতে সব জয়পুর গমন করিল। জয়পুর উত্তরিল সাধনার বাড়ি, প্রেমে মত্ত সকলে করিছে দৌড়া দৌড়ি। কুন্দসী নিবাসী নাম দীননাথ পাল, হরি নামে মত্ত হয়ে হয়েছে বেহাল। তার ছিল মহাবেধি নাসিকাগ্র ফোলা, নাকের নিচায়ে ফুলে বর্ণ হল ধলা। মুখে চাকা চাকা দাগ রসপিত্ত দোষ, ব্যাধিযুক্ত তার মনে সদায় অসন্তোষ। রসপিত্ত দোষ ব্যাধিযুক্ত তার মনে সদায় অসন্তোষ। তার নারী স্বপ্নে দেখে বেদি হবে মাপ, জয়পুরে তারকে ডাকিলে ধর্ম বাপ। তারকে ডাকিল বাপ, ব্যাধি সেরে গেল, সেই হতে দীনপাল বড় মত হলো। মানসিক ছিল অলগ্নিকৃত বাসে পাগলের কয়, মহৎ সব দিতে হবে কুন্দশিয়ালয়। একখানি বাড়ি করিয়াছেন তারক, দিনে পাল আছে সেই বাড়ির রক্ষক। তারকের দাস আমি থাকি সেই ঠাই, দয়া করে সেই বাড়ি চলুন গোসাই। তাহা শুনি পাগল চলিল সেই বাড়ি, মতুয়ারা সবে যায় করি দৌড়া দৌড়ি। মতুয়া একত্র দীননাথের বাটিতে, কীর্তন করিছে সবে আনন্দেতে মেতে। অক্ষয় ঠাকুর নাচে নাচে মহানন্দ, মদন গোপাল হরি সবে মহানন্দ। তাহাদের পিছে পিছে নেচেছে তারক, ওই সে অদ্বৈত নাচে অচে অন্তরে পুলক। নাচিতে নাচিতে মত্ত হলো দীনপাল, ডেকে বলে পাগলের মুখ কেন লাল। হরি বলে হস্ত তুলে মুখ বিস্তারিল, অমনি মুখেতে রক্ত উদ্গম হইল। তাহা দেখি সবে মিলে পাগলে ধরিল,
পাগলে মস্তকে করি নাচিতে লাগিল। মস্তকে থাকিয়া ক্ষণে ক্ষণে অঙ্গ ঝাঁকে, ঝাঁকিতে হইয়া শূন্য চাঁদ আয় ঠেকে। শূন্য হতে পড়ে পুনঃ মাথার উপর, এইভাবে ছাটা ছাটি করে বারবার। হরিপালে গিয়া শীঘ্র পাগলে ধরিল, হরিপালের মস্তকে পাগল বসিল। লম্ফ দিয়া পাগল পড়িল ধরাতলে, প্রেমাবেশে তথা হতে দৌড়াইয়া চলে। পিছে পিছে ধাইলেন অক্ষয় ঠাকুর, হরিপাল কহে তবে যাও জয়পুর। তাহা শুনি দৌড়াইয়া চলিল তারক, সঙ্গে সঙ্গে দৌড়াইয়া যায় কত লোক। যতেকে মতুয়াগণ চলিল ধাইয়া, নামে গানে প্রেমে মত্ত নাচিয়া নাচিয়া। দৌড়িয়া দৌড়িয়া কারু হলো ঘনশ্বাস, মাধাই আবেশ হলো মদন বিশ্বাস। এক গোটা বাস করি দক্ষিণী করেতে, ভাঙা এক হাড়ি ধরিলেন বাম হাতে। বলে হারে বেটা কোথা চলিলি ধাইয়া, মাধারে ভাড়ারে কই কই তোর নিতা। কাঁধায় আঘাতে তার ভেঙে দিব মাথা। তাহা শুনি হরিপাল আগুয়ে দাঁড়ায়, ওই নিতা যায় বলি পাগলে দেখায়। তার সঙ্গে দেখাইল অক্ষয় ঠাকুরে, ওই সেই গোরা যায় কে ঠেকাবে ওরে। খাটিবে না জোর তোর নিতাইয়ের ঠাই, এসেছি আমরা তোর ভাঙিব বড়াই। কামের কামনা মোরা করিয়াছি চূর্ণ, পাপেরে তাড়িয়া দিনু না রাখিনু পুণ্য। আর কি রে মাধা তোর দোষুত্ব রাখিব, এই হরি নাময় অস্ত্রে পাষণ্ড দলিব। জগত মাতাব বলি প্রতিজ্ঞায়া ছয়, হইয়া জগত সারা পালাবি কোথায়। এত যদি দর্প তবে দাঁড়া কাছে এসে, দৌড়িলে দণ্ডিব তোরে দেখ দণ্ড হাতে। ভণ্ডের জীবন দণ্ড মাধার দণ্ডেতে, তাহা দেখি হরিপাল কহে পাগলে রে, ওই এলো মদনা বেটা মাধার রূপ ধরে। তাহা শুনি মহানন্দ পিড়িয়া দাঁড়ায়, বলে মাধা হরি বল ধরি তোর পাই। মাধা বেশে মদনের অধরষ্ট কম্প, পাগলের সম্মুখে পড়িল দিয়া লম্ফ। দণ্ড ধরি একবাড়ি পাগলকে হাঁকে, হাড়ি ফেলাইয়া মারে পাগল মস্তকে। দণ্ড বাড়ি লাগিল না পাগলের গায়, হাড়ির আঘাতকে। দণ্ড বাড়ি লাগিল না পাগলের গায়, হাড়ির আঘাত লেগে হাড়ি ভেঙে যায়। অক্ষয় ঠাকুর ধরে ভাঙা হাড়ি কাঁধা, লম্ফ দিয়া বলে তোর বাঁচা নাই মাধা। নিতাইয়ের অঙ্গে দণ্ড আহারে পাষণ্ড, ছিন্দিব চক্রেতে তোর দু ভাইয়ের মুন্ড। পাষণ্ড দলিব তাই সঙ্গ পাঙ্গ দণ্ড, চক্রাঘাতে আজ তোর ছিন্দি দিব মুন্ড। নিত্যানন্দ ভাবাবেশে কহি মহানন্দ, চক্র ছাড়ি দে রে ওরে অক্ষয় প্রেমানন্দ। কোথা লাগে দণ্ড তোর হরিদণ্ডধারী, ঘরে ঘরে মেঘে খাবি প্রেমের ভিখারি। প্রেমাবেশে পিপাসে ধরিলি আশা দণ্ড, করিব আমি খণ্ড। তোর কি দণ্ডিতে হয় যেই তোরে দণ্ডে, নাম রস পশাও ইউহার মেরুদণ্ডে। সুধা খণ্ড দয়ার অবিকর প্রকাশিত, জ্ঞানান্যের হৃদয়াম্বুজে সিঞ্চ প্রেমামৃত। দাঁড়ালো মদন মাধা জ্যৈষ্ঠী দণ্ডবৎ,
নিম্নেতে দক্ষিণ হাত, ঊর্ধ্বে বাম হাত। হস্তপদ টান লোম কেশ ঊর্ধ্ব টান, স্বেদ কম্পয় অশ্রু হর্ষয় উত্তর নয়ন। তারকের হলো তথা জগাইয়া বেশ, দন্তে ধরে এক গোছা তৃণয়ার কেশ। লোটাইয়া পল গিয়া পাগলের পায়, পাগল সে তৃণগা পাগল ধরে তারকের গলে। তারক পড়িল মহানন্দ পদতলে। লোহাগড়া বাজার দক্ষিণে এহিলিলে, বন্দরের লোকে দেখে হরি হরি বলে। কলরব হরিরব বাজার ভিতরে, দোকানে বাজারে বন্দরের ঘরে ঘরে। তথা হতে চলিলেন তারকের ঘাটে, তারকের নারী এলো নব গঙ্গা তটে। তারকের ছিল যে পিস্তাত ভাতৃবধূ, দেখে শুনে পান করে লীলা চক্র মধু। পাগল আসিয়া দুই বধূকে ধরিল, পাগলের দুই পার্শ্বে দুজন রহিল। দুইজনে পাগলে ধরিল সাপটিয়া, পাগল দোহার স্কন্ধে দুই বাহু দিয়া। পুত দোহার স্কন্ধে দুই বাহু দিয়া। উতরিল তিনজনে তারকের বাড়ি, তিনজনে একত্রে প্রাঙ্গণে রহে পড়ি। তাহা দেখি কীর্তনে লোক যত ছিল, তারকের বাড়ি গিয়া কীর্তনে মাতিল। তিনজনে মধ্যে রাখি চৌদিকে ঘেরিয়া, সংকীর্তন করে সবে ফিরিয়া ঘুরিয়া। ক্ষণে ক্ষণে ঘুরে যেন কুম্ভকার চাক, উৎকলের কীর্তন যেমন বেড়া পাক। মধ্যেতে পাগল চাঁদ পড়িল ঢলিয়া, দুই নারী পাগলের চরণে ধরিয়া। মাথায় নাহিক বাস প্রেম উপলক্ষে, ঘন ঘন কম্পে গাত্র বাড়ি ধারা চকায়মনি। কেহ হরিধ্বনি কেহ দেয় হলুধ্বনি। কোন কোন নাগরী কীর্তন শুনে কাঁদে, কোন নারী জল ঢালে সংকীর্তন মধ্যে। সেই জল কীর্তন মাঝারে হয় কাঁদা, যেন সুরধ্বনি ধারা প্রবাহিতা সদা। ক্রমে জল শুকাইয়া হয় গুড়া গোলা, পুন পুন গগন মণ্ডলে উড়ে ধুলা। এই রূপ কীর্তন হইল বহুক্ষণ, তারক ধরিল দুই বধূর চরণ। কাঁদিয়া কহেন মোর সার্থক জীবন, আমি ধন্য হইলাম তোদের কারণ। প্রভু মহানন্দে লয়ে আনন্দ করিলি, হরি ওই ঠাই বসে শান্ত হইল সকল। তথা বসি খাইল চাউলার জল। গলে বস্ত্র কর জোড়ে পাগলের কয়, কুন্দশীর মহৎ সব নিরুত সবময়। তোমা বিনে নাহি হয় কোন মহৎ সব, তব সঙ্গে এখানে আছেন মহৎ সব। শুনিয়া পাগল শীঘ্র শীঘ্র যাত্রা কইল, পূর্ব ঘাটে এসে সবে জলেতে নামিল। কেহ কেহ ভেসে যায় কুন্দশীর ঘাটে, দীননাথ পালের বাটিতে গিয়া ওঠে। কেহ কেহ ওঠে লোহা গড়ার ঘাটেতে, সিক্ত বস্ত্রে যায় দীন পালের বাটিতে। দীননাথ বাটি হলো সাধু সেবা সীতে। দীননাথ বাটি হলো সাধু সেবা সব, এই রূপে মহানন্দে আনন্দ উৎসব। শ্রী শ্রী হরি লীলামৃত সুধাধিক সুধা, তারক যাচিছে হেতু রসনার ক্ষুধা।
স্বামীর শালনগর গমন। হাসে গায়ে নাচে কাঁদে মতুয়ার দল, কুন্দসী গ্রামেতে এসে উঠিল সকল। শ্রী অদ্বৈত দীননাথ কালাচাঁদ পাল, তিন বাড়ি পরিপূর্ণ মতুয়ার দল। কত কাংশ চলে গেল জয়পুর গ্রাম, তারকের বাড়ি ঘিরে করে হরি নাম। কুন্দশীর তিন বাড়ি জুড়িয়া বসিল, মধ্যাহ্নে স্নানাদি ভোজন সমাধিল। ভোজনের পরে দিয়া হরি হরি ভিড়, আচমন করি সবে হইল বাহির। নাচিতে গাইতে সবে প্রেমেতে বিভোর, উপনীত হলো পালপাড়া শাল নগর। নামেতে মাতিয়া সবে বাহ্য জ্ঞান হারা, বৈবর্ণ পুলক সেদ চক্ষে অশ্রুধারা। দীঘলিয়া বাসী মধুসূদন ঠাকুর, চক্রবর্তী উপাধি ভজনে সুচতুর। তার এক পুত্র মাত্র অক্ষয় নামেতে, ব্রহ্মত্ব তেজিয়া মিশিলেন ওই মতে। সিন্ডিয়ায় মতুয়া হয়েছি ওরা কাদি সম্প্রদায়ে। শ্রী গুরু তারক চন্দ্র জননী সাধনা, ওরা কাদি হরি চাঁদে করিয়া আরাধনা। প্রেমদাতা মহানন্দ চিদানন্দময়, জয় ওরা কাদি জয়, ওরা কাদি জয়। হরি বলা সঙ্গে তিনি পালপাড়া গিয়া, নামে প্রেমে কীর্তনেতে গেলেন মাতিয়া। কীর্তনের মাঝে গিয়া মনের আনন্দে, মহানন্দ পাগলকে করিলেন স্কন্ধে। মহানন্দ অক্ষয়ের স্কন্ধেতে বসিয়া, অস্থি সন্ধিকল যেন দিলেন ছাড়িয়া। এ রঙ্গ দেখিয়া প্রেমে উন্মত্ত সকল, সবাকার মুখে মাত্র সুধা হরি বল। ক্ষণ পরে সবে করে ঠাকুরকে স্কন্ধে, বাহ্যহারা কে কারে কি করে প্রেমানন্দে। ব্রাহ্মণ কায়স্থ কুণ্ডুপাল ঝালমল, নমশূদ্র সাহা সাধু একত্র হইল। মাতিয়া কীর্তন আনন্দে প্রায় নিশিশেষ, পাগল চাঁদের হইল অদ্বৈত আবেশ। কহিছেন তোরাই আলি সে আমার কই, যারে নেড়ে এনে আমি নাড়া নাম লই। যার জন্য করিলাম সাধ্য এত দূর, অসাধ্য সাধন করি বসে শান্তিপুর। যার জন্য ফুল তুলসী ধাইল ইউজান, কইরে আমার সেই পরাণের পরাণ। অক্ষয় ঠাকুর কহে শোন ওরে নাড়া, ওরা কাদি আসিয়াছে তোর সেই গোড়া। তার দুই পুত্র গুরুচাঁদ উমাকান্ত, তোর প্রাণ পুতলি করিছে লীলায়ন্ত। দেহ ছেড়ে করেছেন গোলকে গমন, জ্যেষ্ঠ পুত্র গুরুচাঁদ জগৎ জীবন। তোর হরিচাঁদ গুরুচাঁদে মিশিয়াছে, মানুষে মানুষ মেশা বর্তমানে আছে। বলিতে বলিতে কয় মুই শ্রী চৈতন্য, অধরষ্ট চক্ষুর্দয় হলো রক্তবর্ণ। লোমকূপে ক্ষুদ্র ক্ষুদ্র কুণ্ড উথলিল,
কণ্টক আকার কৃষ্ণ ময়ূর্ধ্ব হলো, দুজনার মোহ প্রাপ্ত জ্ঞান নাহিয়ার, মতুয়া সকলে হরি বলে অনিবার। দশা ভঙ্গ হলো প্রায় নিশি অবসানে, করিল কীর্তন ক্ষান্ত সবে সুস্থ মনে। ভোজন হইল সব ভোরের সময়, আচমন সময়েতে অরুণ উদয়ে। আরে বার মাতিলেন নাম সংকীর্তনে, গাইতে গাইতে সবে চলিলেন স্নানে। মধুমতি ভরট গোগের ঘা, জল কেলি করে সবে আনন্দে মাতিয়া। হরি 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 বলি করে জল কেলি, প্রেমাবেশে করে সবে জল ফেলা ফেলি। জল কেলি করি শেষ ভিজা বসনেতে, আসিলেন তারা চাঁদ পালের বাটিতে। দধি খদি চিড়া চিনি জল ফলাহার, ফুল মহৎ সব সবে করে বারবার। শালনগরের মহৎ সব এই লীলা, গোলক পুলক হেতু রায় বীর ছিলা। স্বামী মহানন্দের ভক্তাশ্রমে ভ্রমণ। বিকালে করিল যাত্রা কুন্দসী হইতে, দীঘলিয়ায় আসিলেন সন্ধ্যার পরেতে। কেহ কেহর লোভেনি পালের আলয়, যজ্ঞেশ্বরের বাটিতে কেহ গিয়া রয়। বলায়ের ভগ্নী লক্ষ্মী সাধনার শিষ্য, সেই ঘরে কতক থাকিল হয়ে হর্ষ। কতক থাকিল ভীম বলাইয়ের বাড়ি, কতক থাকিল গিয়া গ্রাম আড়া বাড়ি। সেইখানে রাত্রি ভোর নাম গান গে কথা গে, প্রভাতে করিল যাত্রা শ্রীহরি সরিয়ে। ঘষি বেড়ে গ্রামে ভাগ্যধর পাল ছিল, তার বাড়ি কতক আসিয়া উতরিল। গোপীনাথ সাহা ছিল মতুয়া প্রেমী, ভাগ্যধর গুরু তারে বাসে প্রাণাধি। সেই বাড়ি কেহ থাকে কেহ আর বাড়ি, অষ্টাদশ ঘর পাল সব বাড়ি জুড়ি। সব বাড়ি বাড়ি বাল্য সেবা হইতেছে, সব বাড়ি স্ত্রী পুরুষ নামে মাতিয়াছে। মধ্যাহ্নিকে সেবা দিল নামে বাবুরাম, বিকালে সকলে পৌঁছিল সুক্তা গ্রাম। গোলক চাঁদের বাটি হবে মহৎ সব, সেই বাড়ি মহৎ সব করিতেছে সব। কন্যে দিলেন কতক ব্যয় মহৎ সব জন্যে। সে বাড়িতে রাত্রি হলো নাম সংকীর্তন, মহাভাবে মেতে হলো নিশি জাগরণ। দ্বিপ্রহর রাত্রে সব ভোজন করিল, রাত্রি ভোর পুনর্স কীর্তন আরম্ভিল। হইতেছে নর্তন কীর্তন অতিশয়, প্রেমে মেতে হইয়াছে জ্ঞান শূন্য প্রায়। পদ গায়ে প্রাণ হরে নিল নিল নিল, আসিয়া অক্রুর মুনি প্রাণ হরে নিল। রে অক্রুর রথ রাখ হেরি কেলে সোনা, পায়ে ধরি পদে পড়ি যত ব্রজাঙ্গনা। গান গায়ে বসে পালেঙ্গার চাক ঘরে, কেহ চাক ঘুরায় কেহ বাটে নে ধরে। বৈশাখে পালের চাক কভু নাহি ঘুরে, বেড়া হেলা নেতে ছিল ঘরের ভিতরে। একটাই ছিল সেই চাক তিনখানা, কীর্তন সময়ে দৃষ্টি করে কয়জনা। চক্র দেখে হলো ব্রজ ভাব উদ্দীপন, বিস্মিত মূর্ছিত কেহ গায়ে আর জন। চণ্ডী গোস্বামীর পদ গায়ে কোন জনা,
রাখো রাখো অক্রুর নিও না কেলে সোনা। যখন গায়ে অক্রুর প্রাণ নিল নিল, প্রেমাবেশে কেহ কুম্ভ চক্রটি ধরিল। চাক দিয়া পাক দিল আলের উপরে, রাখো রাখো বলি কেহ চাক টেনে ধরে। তাহা দেখি ঘূর্ণ চাক পাগল ধরিল, মাথা পেতে দিল। মাথায় তুলিল চাক প্রেমেতে বিহব্বল, অষ্টধারে বহিল যুগল চক্ষে জল। সেই চাক চতুর্পার্শ্বে মস্তকে রাখিয়ে, ঘুরাতে লাগিল চাক জড়াজড়ি হয়ে। এই রূপে ধরিলেন আর দুই চাক, সবে বলে ওরে রথি রথ রাখ রাখ। আকৃষ্ণ বলিয়া কেহ পড়িল ধরায়, মূর্ছিতা হইল কেহ চাকের নিচায়ে। পাগলের শির গিয়া ঠেকিয়াছে চাকে, মাটি দিয়া ধুমায় উঠে দেখে সব লোকে। তাহা দেখি সব লোক পড়িল হুতাশে, চমকিত হয়ে বলে ধুমায় উঠে কিসে। চাকা ধরি পালেরা লইল পালেঙ্গায়, মূর্ছা প্রাপ্ত যারা তাহাদের ধরে লয়। সবে দেখে পাগল পড়িয়া ধরণীতে, ধূম্রয় উঠিতেছে পাগলের অঙ্গ হতে। বাড়ি পরে পালেঙ্গা পশ্চিমের পোতায়, সেই ঘরে যাদব পাগলে ধরি লয়। সনাতন নবীন বসু ছিলেন তথায়, তাহারা পাগলে ধরিলেন সে সময়। ধুমা কেন উঠিতেছে পাগলের গায়, দাহ হয়ে পাশে বা পাগল মারা যায়। তোরা সব থাকরে উপায়ে আর নাই, দক্ষিণে পালেঙ্গাতে পাগলে লয়ে যাই। পাগলে তদ্রুপ দেখি সবার হুতাশ, সেই ঘরে লয়ে যেতে করি অভিলাষ। এত শুনি সর্বজনে পাগলে তুলিল, দক্ষিণে পালেঙ্গা ঘরে ধরিয়া লইল। অনর্গ লোমকূপে ধুমায় উঠে ছিদ্র কুণ্ড প্রায়, লোমকূপে ছিদ্র সব বিকশিত হয়ে। ধুমা উঠিতেছে শূন্যে বেগেতে ধাইয়ে, ক্ষণে ধুমা উঠে হয় অন্ধকারময়। ক্ষণে পাগলের অঙ্গ লক্ষ্য নাহি হয়। লোম ঊর্ধ্ব কেশ ঊর্ধ্ব নেত্র ঊর্ধ্ব শ্বাস, ন ভূত ন ভবিষ্যতি ভাবয় প্রকাশ। মুখ মধ্যে রক্তিম বরণ যায় দেখা, মুখের উপরে ওঠে অনলের শিখা। ঘরের মধ্যেতে আর ঘরের চৌদিকে, হরি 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 বলে নাচে গায়ে লোকে। পাগল বৈবর্ণ অঙ্গ ধূম্র সম্বরিল, আস্তে ব্যস্তে ত্রস্তে পাগলের কোলে নিল। করাইল স্নান, করা হলো সকলের সেবার বিধান। যবে পাগলের হলো সম্বিত বিধান, সবে মৃত দেহে যেন পুনঃ পেল প্রাণ। প্রেমময় পাগলের অলৌকিক কাজ, রচিল তারক চন্দ্র কবির সুরাজ। Presenting by Jago Matua. পাগলের চাপালিয়া গ্রামে যাত্রা। নামেতে কাঙালি পাল, সাধু শুদ্ধমতি, চিরদিন সুক্তা গ্রামে করেন বসতি। বিকালে তাহার বাটি হলো মহত সব, রহিলেন সেই বাড়ি
মতুয়ারা সব। সেই বেলা ভরি হলো নাম সংকীর্তন, অর্ধনিশি পর্যন্ত নাহি কিনি বারণ। সবে ক্ষান্ত প্রেম শান্ত সংকীর্তন সাই, সব সাধু ভোজন ভোজন হইল সে সময়। রাতেই উঠে চলিলেন চাপালিয়া গ্রাম, সেই গ্রামে সাধু অতি সুখ চাঁদ নাম। সেই বাড়ি যাত্রা কইল নাম প্রেমাবেশে, মতুয়ারা মাতোয়ারা নাচে কাঁদে হাসে। সেই সুক্তা গ্রামে একজন দ্বিজ ছিল, সংকীর্তন কালে বড় তর্ক আরম্ভিল। পাগল ছিলেন বসি পালিঙ্গার ঘরে, শ্রীনবীনে বসু গিয়া কহে পাগলেরে, এক বেটা ব্রাহ্মণ এসেছে এ বাটিতে, কুতর্ক করেছে সেই কীর্তন স্থানেতে। তাহা শুনি পাগল হইল ধাবমান, সংকীর্তন মাঝে স্বামী মহানন্দ যান। অমনি বহিল বন্যা কীর্তন প্রাঙ্গণে, যে স্থলে যে ছিল কারু আর বাক্য নাই, হরি বলে গড়াগড়ি দিতেছে সবাই। সেই বিপ্র হয়ে ক্ষিপ্র গড়াগড়ি যায়, উন্মত্ত হইয়া পড়ে পাগলের পায়ে। পাগলে আগুলে দ্বিজ রাখিতে না পারে, জড়াইয়া ধরিলে অক্ষয়ে ঠাকুরে। দুই দ্বিজ জড়া জড়ি গড়াগড়ি যায়, দৌড় দিয়া কীর্তন ছাড়িয়া বাহিরায়। কদর্য উচ্ছিষ্ট স্থান নামেতে আদার, গড়াগড়ি যায় বিপ্র তাহার উপর। সেই কথা পথে এসে হলো আন্দোলন, কি মাহাত্ম পাগলের চরণে ব্রাহ্মণ। মদন বিশ্বাস পূর্ণচন্দ্র অধিকারী, দোহে করে আন্দোলন ন্যায় পথ ধরি, ন্যায় পথ ধরি। আগে করে কুতর্ক জাতির কথা কয়, সে জাতিতে এসে শেষে চরণে লোটায়। তারক বলিল ওই দেমাকি ব্রাহ্মণ, ব্রাহ্মণ রূপেতে ওরা শুক্রাচার্যগণ। গ্রন্থে বলে চাঁদ কাজী নোয়াইল মাথা, এত হিন্দু ব্রাহ্মণ লুকায়ে যাবে কোথা। বলিতে বলিতে প্রেম আবেশে তখন, গান ধরি দিল কোথা পালাবি জবন। শ্রী গৌরাঙ্গ এলো সেজে আয়ে কাজিয়ায়, কাল ভেঙেছিস খোল আজ যাবি কোথায়। সবে মিলে গায়ে বলে অঙ্গে ওঠে কম্প, কোথা যাবি বলিয়া কেহ বা মারে লম্ফ। কেহ কেহ চলিছেন কেহ করে বীর দর্প জ্যোষ্ঠী দেখাইয়া। বাবরা গ্রামেতে যত বসতি জবন, ওই রূপ ভাব তারা করি দর্শন। বাড়ির বাহিরে মাঠে ঘাটে ছিল যারা, বাড়ির মধ্যেতে গিয়া পলাইল তারা। তিনি মিয়া এসে ধেয়ে আগুলিল পথে, সবিনয়ে বলে মোর বাড়ি হবে যেতে। পতুয়ারা বলে যদি বলো হরি বল, তবে তোমাদের বাড়ি যাইব সকল। তাহা শুনি তিনি মিয়া বলে হরি বল, দৌড়ে গিয়া পাগল তাদের দিল কোল। পাগলে লইয়া গেল বাড়ির ভিতর, পাড়ার মিয়ারা যত হলো একত্তর। বাড়ির উপরে গিয়া ঘুরিছে পাগল, তাহা দেখি মিয়ারা বলিছে হরি বল। তাহা দেখি মতুয়ারা সেইভাবে মেতে, হরি বলে নাচিতে লাগিল নানা মতে। লাফাইয়া উঠিলেন বাড়ির উপর, মতুয়ারা মিয়ারা হইল একত্তর। বিবি সাহেবেরা সবে এলো দেখিবারে, তাহারাও সঙ্গে সঙ্গে হরি নাম করে। কে কারে কি করে কেহ বুঝিতে না পারে,
বড় ভিড় গোলমাল বাড়ির উপরে, হাগ দিয়া পাগল আইলেন বাহিরে। জয় হরি গৌর হরি বলে উচ্চ স্বরে, শেষে আর যত সাধু বাড়ি বলে উচ্চ স্বরে, শেষে আর যত সাধু বাড়ি পড়েছিল, কিছুক্ষণ পরে সবে বাহির হইল। একোত্তর মতুয়ারা হইল সকল, শুনিতেছে মিয়া বাড়ি হরি হরি বল। কিছুকাল পরে তাহা হলো সম্বরণ, পুনরায় মতুয়ারা জুড়িল কীর্তন। গীত। আমার গৌরাঙ্গ এলো সেজে, আয় রে কাজিয়ায়, কাজিয়ায় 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 কাজিয়ায়। কাল ভেঙে শিশ খোল করতাল, আজ যাবি কোথায়? আমরা ব্রহ্মা বিষ্ণু শিব, গাইতে গাইতে পদ যায় চাপালিয়ে, জ্ঞান হয় যেন যায় ভূমিকম্প হয়ে। চাপালিয়া গ্রামবাসী যত লোক ছিল, শুকুচাঁদ মণ্ডলের বাড়িতে আসিল। স্ত্রী পুরুষ বাল্য বৃদ্ধ 12 আনা প্রায়, গ্রামের যতেক হিন্দু আইল তথায়। এদিকে মতুয়া চলে 2 ভাগ হয়ে, এক ভাগ বাড়ি পর উঠিলেন গিয়ে। বাড়ির উপরে গিয়া বলে হরি বল, প্রেমানন্দে মহানন্দ নাচিছে কেবল। মতুয়ারা যত ছিল বাড়ির উপরে, তাদের পাগল বলে তারা উহাদেরে। বাড়ির নিচায় যারা করে হই হই, উঠিতে পারে না যেন সব আকারে কই কই। গ্রামবাসী যারা বাড়ি পরে হরি বলে, সব লোকে মহানন্দ তাড়াইয়া দিলে। হাড়ি কাঁধা ইটা চেঙ্গায় আনিয়া সত্তর, বলে তোরা ইহাদিকে ইহা ফেলে মার। কোন মতে ইহাদিকে উঠিতে না দিবি, ওরা যদি বাড়ি ওঠে তোরা মার খাবি। পূর্ণচন্দ্র অধিকারী উঠিল অগ্রেতে, 2-4 ঢিলা ঘায় নামিল নিম্নেতে। পাগল কহিছে না উঠিস বাড়ি পর, কি করিবি তোদের বা কেটা করে ডর। প্রাণ ভয়ে থাকে যদি প্রাণ লয়ে পলা, এদেশে খাটিবে না হই হই বলা। চন্দ্রকান্ত মল্লিক সে পদুমানিবাসী, বাড়ির নিকটে অধিকারীর করেতে ধরিয়া, বাড়ির উপরে পড়ে এক লম্ফ দিয়া। ত্রেতা যুগ হতে যেন আহিল বানর, তেমনি লাফিয়া পরে বাড়ির ভিতর। শ্রীহরিপাল তারক অক্ষয় ঠাকুর, বাড়ি পরে বলে নেড়ে যাবি কত দূর। মারামারি দেখি মার খাইতে এলাম, মরি যদি ফিরিব না দিব হরি নাম। ঘরে পরে করে ধরে হরি নাম দিব, শ্রী হরি চাঁদের প্রেম ফিরায়ে কিনিব। ঝাঁকে পড়ে কাঁধা চড়া চেঙ্গা আর ইট, মার মার বলিয়া পাতিয়া দিল পিঠ। 2 দিকে নাচিছে পাগল মহানন্দ, মার মার মারবো মার বলি পরম আনন্দ। বাড়ির উপরে এলো মার মার মার, ভয় নাই যারে পাই তারে ধরি মার। মার মার কোথাকার সার হরি বোলা মারিয়া হব রে হরি বোলা। হরি বোলারা উঠিল বাড়ির উপর, মেশামেশি 2 দলে হলো একত্তর। আর মারামারি নাই নাহি গন্ডগোল, এ দলে ও দলে মিলে বলে হরি বল। যাদব মল্লিক বলে জয় জয় জয়,
হরি চাঁদ জয়ে, শ্রী গোলক চাঁদ জয়ে, গুরু চাঁদ জয়ে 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 হীরামন, জয়ে জয়ে হরি চাঁদ পতিত পাবন, জয়ে জয়ে দশরথ ভক্তগণ জয়। বলে পড়ে ঢলে যাদব মল্লিক, মতুয়ারা মাতোয়ারা নাই দিগি বিধি, কোলা কলি ঢলা ঢলি প্রেম আলিঙ্গন, কেহ কেহ যায় মোহ ধুলায়ে পতন, ধুলায় ধূসরে কেহ যায় গড়াগড়ি, লম্ফ ঝম্ফ গাত্র কম্প প্রেমে হুড়াহুড়ি, চন্দ্রকান্ত মল্লিক পড়িয়া ভূমি তলে, পাগলের পদ ধরি হরি হরি বলে, সংকীর্তন মধ্য হতে পাগল উঠিল, লম্ফ দিয়া পশ্চিমের ঘরে প্রবেশিল, শান্ত নামে এক কন্যা মত্তা হরি নামে, সতী সাধ্যী সুচরিত্রা শুদ্ধা ভক্তি প্রেমে, পাগলের প্রতি তার দৃঢ় ভক্তি রয়, চারি ভাই তাহাদের নির্মল হৃদয়, নির্মল হৃদয়। নিবারণ শীতল কার্তিক রতিকান্ত, সাধু মহাজন প্রতি ভকতি একান্ত, তারকের শিষ্যপুত্রী সুমতি শ্রীমতী, পাগলকে ধরিলেন সেই গুণবতী, সুখ চাঁদ কানাই নিমাই কয় ভাই, নাচিছে কীর্তনে আনন্দের সীমা নাই, তাহাদের ভগ্নী ধ্বনি বসন্ত নামিনী, হরি বলে পাগলে ধরিল সেই ধ্বনি, পাগল তখনে দুই বাহু প্রসারিয়া, সেই দুই মেয়েকে ধরিল সাপটিয়া, অজ্ঞান হইয়া দোহে ঢলিয়া পড়িল, যেন ভাদ্রে বান ডেকে ভাসাইয়া নিল, পূর্ণয় অধিকারী হরিপাল পড়ে তথি, মূর্ছা প্রাপ্তে পড়িল অক্ষরে কেবা কার গায়, কি সুখ বাড়িল সুখ চাঁদের আলয়ে, মদন বিশ্বাস এক পদ ধরিয়েল, নীল প্রাণ নীল রে গৌরাঙ্গ রূপে নীল, গৌরাঙ্গ দাঁড়ায় ওই সুরধ্বনি কুলে, চলো গো সজনী চলো যাই গো সকলে, জল আনা ছল করি চলো নদে বাসি, জল আনা চলেতে গৌরাঙ্গ দেখে আসি, এতেকে বলিয়া কক্ষে লইল কলসি, চল গিয়া গৌরাঙ্গ চরণে হইয়ে দাসী, সবে মিলে হলো যেন উন্মত্ত পাগল, নর নারী বল বৃদ্ধ বলে হরি বল, কেহ কেহ উঠে গিয়া বসিল গৃহেতে, প্রেমাবেশে বাল্য বৃদ্ধ যুবা নর নারী, সবে মিলে অম্লান অন্তরে ধরা ধরি, স্ত্রী পুরুষ ধাবমান হলো একত্রেতে, এক এক জলপাত্র লইল কক্ষেতে, কেহ ধায়ে এলো কেশে কেহ ঘোমটা টানে, পুরুষে ঘোমটা দেয় কোচার বসনে, উরের মধ্যেতে কেহ হতে নারে স্থির, বাহিরে বাটিতে সব হইল বাহির, মতুয়ারা রামাগণে ধরিয়া ধরিয়া, বাড়ির উপরে সবে রাখে ঠেকাইয়া, কতক মতুয়াগণ বাড়ি দিকে ধায়, নিবারণ শীতলের বাটিতে উদয়ে, কেহ কয় গঙ্গা তীরে উদয় অরুণ, কেহ কয় অরুণ, কেহ কয় অরুণের চরণে বরুণ, কেহ কয় তবে জল নিতে হলো ভালো, গৌরাঙ্গ অরুণ পদে বরুণ পড়িল, তরুণ বরুণ সঙ্গে চন্দ্র যোগাযোগ, কেহ বলে এই সেই পুষ্পবন্ত যোগ, কেহ বলে তার মধ্যে গঙ্গা সুরধ্বনি, কেহ বলে এই যোগ যোগ চূড়ামণি, কেহ বলে ভাসিয়া গেলাম অশ্রু জলে, কেহ বলে দেখা কি পাইব গঙ্গা কুলে, কেহ বলে নাহি পেলে জাহ্নবীর কুলে, কেহ বলে তবে দাসী হইবি কি
ছলে। কেহ কেহ তুলে নিল কক্ষেতে কলসী, কেহ বলে হইব গৌরাঙ্গ পদে দাসী। কেহ পিত্তলিয়া কুম্ভ করিয়াছে কক্ষে, কেহ নাচে মেটে কুম্ভ বাহিরের কুম্ভ পূর্ণ কিংবা খালি। কেহ তার একটা লইল কক্ষে তুলি। কেহ বলে খান্তনা করিও সংকীর্তন, কেহ বলে ধর ওই গৌরাঙ্গ চরণ। কেহ নাচিয়া গাইয়া চলেছে কাঁদিয়া, কেহ কার গায়ে পড়ে হেলিয়া দুলিয়া। কেহ যায় স্নানে কালী গঙ্গা মরা নদী, কেহ সেই ঘাটে গিয়া করে কাদা কাদি। কেহ কেহ বলিতে সকলে ঘাটে গেল, কেহ বলে কে গোয়ই বর্ণ যেন কালো। কেহ বলে গোরা ছবি প্রাত রবি প্রায়, কেহ বলে কালো শশী তাতে মিশিরয়। কেহ বলে কালো গৌর মাঝেতে দাঁড়ায়, কেহ কেহ বলে ওই বাসি করে লয়। কেহ বলে গোরা রূপ জলের ছায়ায়, কনক কমল কালো কমলে উদয়। কালো জলে কালো জলে দেখো গো কেমন, নীলাজ হেমাব্জ মাঝে হয়েছে মিলন। জলে জলে জলধর দেখে সখীগণ, জলে যাই হেরি রাই শ্যামের মিলন। একা আমি আমি তোরা নানা মিশিকে, দেখে রূপ জলে জলে দিও না লোঢেউ। একাই আমি ধরে আনি শ্যাম জলধার, নামিলে হারাবি জলে পাবি না অধর। আমি ধরি বলে জলে নামিল সকল, বলে কই রাই কই সে নীল কমল। জল কমল জলে নামি করে সবে শ্যাময় অন্বেষণ, ডুব দিয়া মহানন্দে করে দর্শন। কেহ বলে রাই শ্যাম করে জল কেলি, জলে নামি করে সবে জল ফেলা ফেলি। কেহ বলে গঙ্গা জল সেচে দিব ফেলে, জলধর লুকায়েছে কালী গঙ্গা জলে। কেহ বলে আর কত কাঁদিবি আকুলে, কেহ বলে জলে জলে চলো যাই কুলে। কেহ বলে কুল গেল বিরজার কুলে, কেহ বলে কুল কালা কাজ কি গোকুলে। কেহ বলে কুলে জেলে দিয়াছি অনল, কেহ বলে জল ঢেলে কর গো শীতল। কেহ বলে ভাষা কুল কুলে দিয়া জল, কুল সাথে যাবে কার বল। কেহ বলে কুল ধুয়ে খাবি নাকি জল, কেহ বলে কুল যাক কুলে যাই চল। এতেকে বলিয়া সবে চলিলেন বেগে, হরিপালয় অক্ষয় ঠাকুর চলে আগে। জয় জয় ধ্বনি করে যত রামাগণে, তীরে এসে হুলুধ্বনি দিল সর্বজনে। চন্দ্রকান্ত মল্লিক ধেয়েছে পাছে পাছে, গাছ বাড়ি আর রামধন চন্দ্র নাচে। মদন বিশ্বাস বলে চলো চুপে চুপে, টের পেলে গুরুজন উঠিবেন ক্ষেপে। এ রূপেতে অপরূপ প্রেমের তরঙ্গ তরঙ্গ, পাগল সাঁতারে প্রেম সংকীর্তন ভঙ্গ। স্বাভাবিক ভাবে সুস্থ হইলেন সব, নিবারণ বাটি হলো চিড়ামহত সব। অন্ন ভোজ করে সব সুখ চাঁদ বাড়ি, পাগলে ধরিল সুখ চাঁদের মা বুড়ি। অক্ষয় ঠাকুর আর পাগলকে লয়ে, দুজনকে ভুঞ্জাইল কোলে বসাইয়ে। পশ্চিমের ঘরে সবে বসিয়া নিভৃতে, তারকে ডাকিয়া আনাইল নিকটেতে। অক্ষয় ঠাকুরে করাইতে উপদিষ্ট,
বলিলেন তারকেরে তুমি হও ইষ্ট। তারক কহেন ইহায় আমি নহে পারি, উপদিষ্ট হউন ব্রাহ্মণ এক ধরি। আজ অংশ অবতার তুমি ইষ্ট দ্বিজরাজ, আমি যার পিপাসিত তাই যদি পাই, যার ঠাই পাই তাই নিব তার ঠাই। মোর প্রশ্নোত্তর দেন সব মহারথী, গুরু কোন জাতি হয়, মন্ত্র কোন জাতি। সুখদেব হাড়ির নিকটে মন্ত্র নিল, সুখ পাখি সানা তবু বিপ্রয়া খাপিল। পাগল তারকে কহে হরি সহকারী, পারি বানায় এই কার্য যদি আজ্ঞা করি। পাগল কহেন আজ্ঞা দিলাম তোমায়, তারক কহিল অসম্ভব কিছু নয়। কর্ণমূলে মহামন্ত্র করিলেন দান, পাহিয়া চিন্ময়ী শক্তি হল শক্তিমান। প্রেমানন্দে ঢলাঢলি হইল সকল, জয়ে ধ্বনি করি সবে বলে হরি বল। স্বীয় স্বীয় স্থানে সব গমন করিল, শ্রী শ্রী হরি লীলামৃত তারক রচিল।